হ্যাঁ, এর ডিজাইনের একটা ছোট একটা কারেকশন ছিল, ওটা কিন্তু করা শেষ। হ্যাঁ, ওটা মিজান সাহেবকে পাঠানো হয়েছে। জি হ্যাঁ, হ্যাঁ এটা নিউ। হ্যাঁ, এই এই কনসেপ্টটা আসলে এত ভালো লেগেছে। ঠিক আছে, ওকে, বাহ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। লাইক করেছেন তাহলে সবাই? ও নাইস, ঠিক আছে, ঠিক আছে, আপনি আমাকে জানিয়েন। হ্যাঁ, থ্যাংক ইউ, সাউকুম। কেমন আছেন? এই তো আছি, ভালোই। তা তুমি আর কতদিন আছো? এই তো আর 3 দিন। তাহলে প্রেম কত দূর? আসলে অঙ্কল, আমার কাছে মনে হয় যে প্রেম, কষ্ট, কচ্ছপ এসবের গতি হচ্ছে খুব স্লো। তার উপর আর কিচ্ছু নেই, একটু সময় লাগুক, সময় তো লাগবেই, সময় তো পুড়িয়ে যাচ্ছে না। না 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 না, আমি তোমার সাথে একমত না, আমি এটা বিশ্বাসই করি না। কেন বিশ্বাস করি না তোমাকে আমি বলছি। আমার স্ত্রী তখন প্রেগনেন্ট, একদিন সে আমাকে বললো, শফিক চলো না আমরা শ্রীমঙ্গল যাই। শ্রীমঙ্গলের চা বাগানের ছোটো ছোটো রাস্তায় তোমার হাত ধরে হাঁটবো সারদা। আমি তাকে বললাম, দেখো তুমি এখন প্রেগনেন্ট, এই শরীর নিয়ে এত লম্বা জার্নি করা ঠিক হবে না, অপেক্ষা করো আমরা পড়ে যাই, বাচ্চাটা জন্ম নিক, তারপর আমরা তিনজন একসাথে যাবো শ্রীমঙ্গল। আমার বাচ্চাটার জন্ম দিতে গিয়ে আমার স্ত্রী মারা গেল। তারপর যখন বাচ্চাটাকে আমি করে নিলাম, জীবনে প্রথমবারের মতো মনে হলো আমি আমার সময়টা হারিয়ে ফেলেছি। বেঁচে থাকলে হয়তো আমি আরো অনেকবার শ্রীমঙ্গল যেতে পারবো, কিন্তু আমার স্ত্রীর হাতে হাত রেখে তো আর হাঁটা হবে না, আর হাঁটা হবে না, আর হাঁটতে পারবো। আঙ্কেল, আই'ম সরি, আই'ম সরি, ইটস ওকে, ইটস ওকে। একটা কথা বলি তোমাকে সারা জীবন মনে রাখবে, সময় ফুরিয়ে যাচ্ছে, যেটা যায় সেটা আর কখনো ফিরে আসে না। কাজে যা কিছু পাচ্ছ খুঁড়িয়ে নাও। আমি তো আসছি। মাকে আমাকে অনেক আদর করতো বাবা। কি ব্যাপার, তুমি তুমি ঘুমাওনি এখনো? মায়ের কথা মনে পড়ছিল তো তাই। আচ্ছা এখন ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমা যাও, অনেক রাত হয়ে গেছে। মা কি আমার সাথে লিলুর মতো ক্রিকেট খেলতো নাকি? তুমি যখন ছোট্ট এতটুকু ছিল ওই সময় কি ক্রিকেট খেলতে পারে বাবুরা? তুমিও পারতে না? ও, আমরা আর কয়দিন আছি আব্বু? আর দুদিন। দুদিন? আরো কিছুদিন থাকি না বাবা, প্লিজ। আব্বু অনেক রাত হয়ে গেছে, তুমি ঘুমাও তো, তুমি চোখ বন্ধ, চোখ বন্ধ ঘুম। তুমি আর লিলু যখন হাঁটবে না তখন তোমাদের মাঝখানে রাখবে আমাকে, আমার পিছনে একলা লাগে। তোকে আর পিছনে রাখবো না, সবসময় আমাদের মাঝখানে থাকবা, সারা জীবন কখন পিছনে রাখবো না।